অলরাইট, এবার ফারিয়া ও তার মায়ের পাঠানো উকিল এসে লিলিকে জেল থেকে ছাড়িয়ে নেবার দৃশ্য দেখা যাবে 1001তম পর্বে। হ্যালো সুপ্রিয় দর্শক, ওয়েলকাম ব্যাক। আবারও হাজির হলাম দীপ্ত টিভির জনপ্রিয় নাটক মান অভিমানের 1001তম পর্বের খবর নিয়ে। অলরাইট, দেখতে দেখতে মান অভিমান নাটকের 1001তম পর্বে এসে দাঁড়ালো এবং 1001তম পর্বে থাকছে আশ্চর্য সব ঘটনা। ফারিয়া ও তার মা যে আবারও রানুর পরিবার ও রানুর ক্ষতি করার জন্য লিলিকে ছাড়িয়ে নেবার ব্যবস্থা করছে সেটি ফয়সাল সাহেব খুব ভালো করে বুঝতে পারবে। এবং শুধু ফয়সাল নয়, এক এক করে বাড়ির সবাই ফারিয়া ও তার মায়ের চক্রান্তের কথা ধরে ফেলবে 1001তম পর্বে। কিন্তু তাতে ফারিয়ার মায়ের কিছুই আসবে যাবে না। তিনি তার গন্তব্যে অটুট থেকে আবারও রানুর ক্ষতি করার জন্য একের পর এক চক্রান্তের প্ল্যান তৈরি করার দৃশ্য দেখা যাবে 1001তম পর্বে। মান অভিমান নাটকের 1001তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 27 তারিখ অর্থাৎ 27 জুন সোমবার রাত 7:30 শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, মান অভিমান নাটকের প্রত্যেকটি এপিসোডের আপডেট খবর ও সময়সূচি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।